হ্যালো ভিউয়ার্স, আপনাদের আজকে দেখাবো যে আপনারা কিভাবে মেসেঞ্জারের নোটিফিকেশন আপনারা অন করবেন। বা অনেক সময় দেখা যায় যে মেসেঞ্জার থেকে আপনাদের ফোনের কল আসলে বা ফোন আসলে অথবা যে কোনো একটা হিস্টোরি আসলে বা যে কোনো কিছু আসলে আপনাদের ডিসপ্লেতে শো করে না, অথবা নোটিফিকেশনটা শো করে না, অথবা ফোনের সাউন্ডটা বেজে ওঠে না। তো আপনারা কিভাবে সেই সমস্যার সমাধানটা করবেন আজকের ভিডিওতে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো সেই জন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা এখান থেকে চলে যাবেন মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের মধ্যে। তো মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন তিনটে ডট দেওয়া থাকবে। আপনারা এখান থেকে তিনটা ডটে ক্লিক করে দিবেন। তো এখান থেকে তিনটা ডট আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সেটিংস অপশন চলে আসবে। আপনারা এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন নিচের দিকে চলে যাবেন। আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে নোটিফিকেশন অপশন চলে আসবে। তো আপনারা এখান থেকে নোটিফিকেশন অপশনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি নোটিফিকেশন অপশনে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কিন্তু নোটিফিকেশন অপশনটা কিন্তু এখান থেকে অফ আছে। মানে আপনাদের ফোনের যদি নোটিফিকেশন অপশনটা অফ থাকে, তাহলে কিন্তু আপনাদের ফোনের যে কোনো নোটিফিকেশন আসলে কিন্তু সাউন্ডটা কিন্তু শোনা যাবে না, বা যে কোনো কিছুর মেসেজ পাঠালে কিন্তু সেই সাউন্ডটা শোনা যাবে না, বা নোটিফিকেশন আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো অবশ্যই আপনারা এটা এখান থেকে অফ থাকলে আপনারা এখান থেকে এটা অন করে দিবেন। অন করে দিলে কী হবে, দেখতে পাচ্ছেন সকল নোটিফিকেশন কিন্তু এখান থেকে অন হয়ে গেছে। তো এগুলো যদি আপনাদের অফ থাকে তাহলে আপনারা এগুলো অন করে দিবেন। তো অন করে দিলে আপনাদের ফোনের যে কোনো কিছু আপনারা শুনতে পারবেন, বা ভাইব্রেট শুনতে পারবেন, নোটিফিকেশন সাউন্ডটা আপনারা শুনতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে নোটিফিকেশন সাউন্ডটা আপনারা এখান থেকে চাইলে চেঞ্জ করতে পারবেন। তো আপনারা চাইলে এভাবে কিন্তু আপনাদের মেসেঞ্জারের কিন্তু নোটিফিকেশন সাউন্ডটা আপনারা করতে পারবেন। আপনারা এভাবে চাইলে কিন্তু নোটিফিকেশন সাউন্ডটা আপনারা এখান থেকে অন করতে পারবেন। আপনাদের ফোনে যদি এই সমস্যার সমাধানটা আপনারা করতে চান, তাহলে আপনারা অবশ্যই এই কাজটি করে আপনারা করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা মেসেঞ্জারের নোটিফিকেশন সাউন্ডটা আপনারা অন করবেন, বা অফ থাকলে আপনারা কীভাবে অন করবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।